আসসালামু আলাইকুম গাইস, কেঙ্কা আছেন ব্যাকে? আশা করি ব্যাকেই ভালো আছেন। তে আজকে আমরা চলে আনো হাঙ্গে বিলত বানের পানি ঢুকে গেছে। আর এই বানের পানি মানুষের মাকেই মাছ মারছে। আর এই মাছ মারার ভিডিও আজকে তোমাকে আমরা দেখাবো। আর হাই রে, মাছ পড়ছে, এতই মাছ উঠছে গাইস, তোমরা দেখলে একেবারে অবাক হয়ে যাবেন। তে আমরা এই ভিডিওটা অল্পক্ষণের মধ্যেই শুরু করবার যাচ্ছি। তোমাকে যদি মিচ্ছানা ভালো লাগে তাহলে আমাকে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গাইজ, এই যে প্রথম জাল উঠাচ্ছে, দেখো কতগুলা মাছ। গাইজ, অন্তত 2-3 কেজি তো মাছ উঠছেই। একবারে 2-3 কেজি মাছ ওঠা মানে বুঝাইতে পারছেন, এলা কিন্তু মিচ্ছানা পরপরই উঠাচ্ছে গাইজ। আমরা 2-3 জন আছি না ভিডিও করবা। আর এই সিলেটের বন্যার পানি হাঙ্গে এলাকাতে আসে একেবারে ভরে গেছে। একেবারে স্রোতের সৃষ্টি হয়েছে। জালটাকে আবার ফেলা হচ্ছে। জালটা আমরা আবার উঠানোর সময় দেখামো। এখন আমরা পোস্ট করে থমো, কারণ হলো অতক্ষণ ভিডিও এমনি ভাল লাগবে না, এমনি ফেলে থুবে। এই যে আবার তুলবে এখনই, এই দেখো তুলে ফেল দিল। এইবারও কিন্তু কম মাছ উঠেনি, মেলা মাছ উঠেছে গেছে। 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি করে মাছ উঠেছে গাইস একবারে। এটার নাম হাঙ্গে এলাকাতে আমরা ছিপ জাল বা ধর্মজাল কই। সঙ্গে এলাকাত কি কয় অবশ্যই হাঙ্গা না কমেন্টে জানায়। আর হাঙ্গে ভিডিওগুলো কেঙ্কা লাগছে না কমেন্টে জানায় গাইস। যদি ভিডিওগুলো মিচ্ছানা ভালো লাগে আনা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ফেসবুক পেজত যারা দেখছেন তারাই পেজটা ফলো করে দিও। আর ইউটিউবের যারা দেখছেন তারাই আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করে দিও। এই পার থেকে ধরেছি এবার আনা, দেখি ওই পার থেকে আনা আন্দার আন্দার হচ্ছে গাইজ। এবারে কিন্তু প্রচুর মাছ উঠেছে, অনেক মাছ উঠেছে গাইজ। এতই মাছ উঠেছে, এলা মাছ হাটত লিবে না বাজারত লিবে গাইজ। আমরা আগে শুদ্ধ ভাষায় কথা বলতাম, তো আপনাদের ওই ভাষাটা ভালো লাগছে না এখন হাঙ্গে এই ভাষাটাই ভালো লাগছে আনা কমেন্টত জানা দিনই। আমি সিঙ্কা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যারা গ্রামের ভিডিও ইনকারা দৃশ্য, ইনকারা মাছ ধরার দৃশ্য, সিনারি দেখবা ভালোবাসেন, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পেজত থাকে যারা দেখেছেন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে।